তো এই যে হচ্ছে ভাত, আর এই যে এখানে আছে কাঁচা পাকা টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, যেটা শীতকালে এখন এটা বেশিরভাগই আমি করি। আর একটু টক টক ডাল হলে ভালোই হয়। তো এই যে ডালের মধ্যে মনে হচ্ছে একটা ভুল করে আলু দিয়ে ফেলেছি, এই দেখো এখন দেখছি এটা মনে হচ্ছে মাছের আলু কাটা ছিল, ওটা দিয়ে দিয়েছি, যাই হোক ভুল করে দিয়ে দিয়েছি এটা। আচ্ছা, এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভাজা, এই যে দেখো কালো জিরা সম্বাদ দিয়েছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা। এখানে হচ্ছে কাতলা মাছের রসা, এই যে দেখো, ওফ দেখো তো কত সুন্দর দেখতে। আর এখানে 5 পিস আছে, 3 4 5 পিস আছে কাতলা মাছের মাথা, মানে কাতলা মাছের মাথা। তো এখানে 5 পিস আছে। একটু আমি আলু দিয়ে আর একটু পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে আমি গামাখা করে একটু ঝোল করেছি। আর এখানে হচ্ছে পাঙাশ মাছ, যেটা আমি একেবারে মাংসের মতন করে রান্না করেছি, এই দেখো। আর লেজাটা তো মেয়ে খাবে বলেই দিয়েছে, এই যে দেখো।